কখনো কখনো জীবনে এমন কিছু দিন আসে যেদিন কোথাও যাওয়ার থাকে না, কোনো কাজ করার তাড়া থাকে না, কোনো সাজগোজের প্রয়োজন থাকে না। শুধু জানালার বাইরে তাকিয়ে মনে হয় আজ একটু বৃষ্টিতে ভিজি। আজ ঠিক তেমনই একটা দিন। শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে আমাদের এই মফস্বলের বাড়িতে আজ হঠাৎ মনে হলো, না, আজ আর বড় হয়ে থাকবো না, আজ আবার ছোট্ট হয়ে যাব। আজ আবার সেই মেয়েটা হয়ে যাব যে বৃষ্টি নামলেই ছুটে বাইরে চলে যেত, যার কাছে বৃষ্টি মানেই ছিল না কোনো ওয়েদার ফরকাস্ট, বৃষ্টি মানেই ছিল আজকে খেলতে যাব। আর মজার ব্যাপার কি জানো, বয়স যত বাড়ে আমরা তত বেশি বুঝতে শিখি, কিন্তু কিছু কিছু অনুভূতি আছে যেগুলো বুঝতে হয় না, শুধু অনুভব করতে হয়। আজ তাই ছাতা নেই, আজ কোনো ভয় নেই, আজ শুধু বৃষ্টি আছে আর আমি আছি। এই রাস্তাটা দেখেছো? ছোটবেলায় এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই আমার মনে হতো এইটাই বোধহয় পৃথিবীর সবচেয়ে বড় রাস্তা। তখন পৃথিবীটা কত ছোট ছিল। বাড়ি, উঠোন, রাস্তা, পুকুর, দুটো আম গাছ, একটা জাম গাছ, এই নিয়েই যেন গোটা পৃথিবী। আচ্ছা চলো একটু নেচে নিই, হ্যাঁ, তারপর আমি বাকি কথা বলছি। জানো, এই গাছগুলো দেখলেই না আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আম, জাম, কাঁঠাল, নারকেল, বাঁশঝাড়, প্রতিটা গাছের সঙ্গে যেন একটা করে গল্প জড়িয়ে আছে। গরমের ছুটিতে আম গাছের দিকে তাকিয়ে থাকা, কবে আম পাকবে, আর জাম পাকলে হাত, মুখ, জামা কাপড় সব জাম রঙা। তখন কেউ বলতো না জাম খেলে মুখ নোংরা হবে, বরং জাম খাওয়ার পরে আয়নায় নিজের মুখ দেখে আমরাই হেসে ফেলতাম। এই গাছগুলো তখন শুধু গাছ ছিল না, এগুলো ছিল আমাদের খেলার সঙ্গী, আমাদের লুকোনোর জায়গা, আমাদের দুপুরের গল্প, আমাদের ছুটির দিন। এই যে জল জমেছে, এটা দেখেই মনে পড়ে গেল আমাদের ছোটবেলার সেই জলকেলির কথা। তখন একটা ছোট্ট জল জমলেই আমাদের কাছে সেটা যেন সুইমিং পুল। সাঁতার জানি না, তবুও জলে নামবো। জল কতটা গভীর সেটা জানি না, তবুও নামবো, কারণ ছোটবেলায় আমাদের কনফিডেন্সের কোনো সীমা ছিল না। আজ সেই জলেই দাঁড়িয়ে মনে হচ্ছে আমি আবার সেই ছোট্ট মেয়েটা হয়ে গেছি, যে কাদায় পা মাখতো, জল ছপছপ করতো, তারপর বাড়িতে গিয়ে কাপড়ের কি অবস্থা হবে সেটা নিয়ে একটুও চিন্তা করতো না। জানো, বড় হওয়ার সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি, আমরা ধীরে ধীরে নিজেদের আনন্দ করার কারণগুলো হারিয়ে ফেলি। ছোটবেলায় আনন্দ করার জন্য কোনো কারণ লাগতো না। বৃষ্টি হলেই আনন্দ, গাছে আম ধরলেই আনন্দ, জাম পাড়তে পারলেই আনন্দ, কচু পাতায় জল জমে থাকলে সেটাকে হাত দিয়ে সরিয়ে দিলেই আনন্দ, একটা প্রজাপতি দেখলেও আনন্দ, একটা নতুন পাখি দেখলেও আনন্দ। আর আজ আজ আনন্দ করার জন্য আমাদের একটা কারণ দরকার, কারণ আমরা ভাবি সময় আছে আমাদের কাছে। এই যে দিঘিটা দেখছো, জানো এই একটা দিঘির মধ্যে কতগুলো বছর লুকিয়ে আছে। ছোটবেলায় এই দিঘিটাকে দেখলেই মনে হতো এটা যেন আমাদের নিজের একটা পৃথিবী। সিঁড়িগুলো দিয়ে জল নেমে যাচ্ছে, টুপটাপ করে জল পড়ছে, আর আমি চুপচাপ বসে আছি। কোথাও যাওয়ার তাড়া নেই, কোনো নোটিফিকেশন নেই, কেউ ফোন করছে না, কোনো কাজের ডেডলাইন নেই, শুধু আমি আর এই জল। ছোটবেলায় আমরা কত সহজেই খুশি হয়ে যেতাম, তাই না? একটু জল পেলেই খেলা, একটু বৃষ্টি নামলেই আনন্দ। দিঘির ধারে এসে পা ভিজিয়ে বসে থাকলেই মনে হতো আজকের দিনটা দারুণ। তখন তো বুঝতামই না এই ছোট ছোট মুহূর্তগুলোই একদিন আমাদের কাছে এত দামি হয়ে যাবে। আজ এত বছর পরে এসে এই দিঘির জলে পা ভিজাতে মনে হচ্ছে জীবনটা বোধহয় আসলে জলের মতোই, কখনো শান্ত, কখনো ঢেউ, কখনো স্রোত, আবার কখনো এক্কেবারে স্থির। আমরা শুধু ছুটে চলি, আর ছুটতে ছুটতে ভুলেই যাই কখনো কখনো কোথাও না গিয়ে শুধু বসে থাকাটাও দরকার, নিজের সঙ্গে একটু কথা বলার জন্য, নিজেকে একটু শোনার জন্য। এই জলটা যখন আমার পায়ে এসে লাগছে, মনে হচ্ছে যেন ছোটবেলাটা সেই আবার আমাকে ডেকে বলছে, এত বড় হয়ে গেছিস কেন, একটু বস না, একটু খেল না, একটু বৃষ্টিতে ভিজ না। সত্যিই তো, আমরা সবাই বড় হয়ে গেছি, আর আমাদের ভিতরে এই ছোট্ট মেয়েটা আজও বেঁচে আছে, যে দিঘির ধারে বসতে চাই, যে বৃষ্টিতে ভিজতে চাই, যে কচু পাতার জল আঙুল দিয়ে সরাতে চাই, যে কোনো কারণ ছাড়াই হেসে উঠতে চাই।
তাই আজ আমি আর তাকে বারণ করতে পারছি না। আজ একটু সময় দিচ্ছি তাকে এই দিঘির জলে পা দোলাতে দোলাতে, কিচ্ছু না ভেবে শুধু এই মুহূর্তটাকে একটু অনুভব করতে। একটা দিঘি, একটু জল, একজোড়া পা আর একটা মন যে বহু বছর পরে আবার নিজের শৈশবকে খুঁজে পেয়েছে। আর আজ মনে হচ্ছে ছোটবেলায় ফিরে যাওয়ার জন্য সময়কে পিছনে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। কখনো কখনো শুধু একটা দিঘির ধারে বসে একটু চুপচাপ তাকিয়ে থাকলেই হয়। আজ না জল থেকে উঠে হঠাৎ নাচতে ইচ্ছা করছে। কোনো প্রস্তুতি নেই, কোনো নির্দিষ্ট ভঙ্গি নেই, কোনো তালিম নেই, শুধু বৃষ্টির জল, ভেজা শরীর আর মনের মধ্যে জমে থাকা একরাশ শৈশব। ছোটবেলায় নাচের জন্য আমাদের কোনো উপলক্ষের প্রয়োজন হতো না। বৃষ্টির প্রথম ফোঁটা পড়লেই নাচ, পুকুরে জল বাড়লেই নাচ, পুজোর গান শুনলেই নাচ। কখনো আবার কোনো কারণই থাকতো না, মন ভালো ছিল তাই নাচ। আজ সেই অকারণ আনন্দটাকেই আর একবার ছুঁয়ে দেখতে ইচ্ছা করছে। আমরা যত বড় হই ততই যেন আনন্দ করার আগে তার একটা কারণ খুঁজতে বসি। ভাবি, মানুষ কি বলবে, আমি কি ভালো নাচতে পারি, আমাকে কি মানাবে। কিন্তু শৈশব তো এসব কিছু জানতো না। শৈশব শুধু জানতো আনন্দ এসেছে, তাকে গ্রহণ করতে হয়। তাই আজ আবার আমার এই নাচের মধ্যে কোনো সৌন্দর্য খুঁজলাম না। এখানে কোনো নিখুঁত পদক্ষেপ নেই, আছে শুধু মুক্তি। মনে হচ্ছে এতদিনের ব্যস্ততা, ক্লান্তি, হিসেব নিকেশ সব কিছুকে একটু দূরে সরিয়ে রেখে আজ সেই ছোট্ট মেয়েটা আবার দুহাত মেলে দাঁড়িয়েছে। যে মেয়েটা বৃষ্টিতে ভিজে মায়ের বকুনি খেয়েও হাসতো, যে মেয়েটা কাদায় পা মেখে সেটাকেই খেলাঘর ভাবত, যে মেয়েটা জানতো না ভবিষ্যৎ কী, জানতো না জীবন কত কঠিন হতে পারে। সে শুধু জানতো এই মুহূর্তটা সুন্দর। আর হয়তো বড় হয়ে যাওয়ার পর আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন সেই ছোট্ট মানুষটার কাছ থেকেই শেখা কোনো আনন্দের ব্যাখ্যা হয় না, কিছু আনন্দকে দুহাত মেলে নেচে নিতে হয়। আর তাই আজ আমি নাচছি, কারোর জন্য নয়, কোনো অনুষ্ঠানের জন্য নয়, শুধু সেই হারিয়ে যাওয়া শৈশবটার জন্য, যে আজও আমার ভিতরে কোথাও চুপচাপ অপেক্ষা করে আছে। দেখো এই পাতাগুলো বৃষ্টির জলে ভিজে একেবারে সজীব হয়ে উঠেছে। জলের ফোঁটায় পাতাগুলোর গায়ে যেন প্রকৃতির নিজস্ব অলংকার ফুটে উঠেছে। আর রাস্তার ধারে ড্রেনের জলও আজ নদীর মতো বয়ে চলেছে। বর্ষায় ছোট্ট নালাটিও যেন নিজের মধ্যে এক নদী হওয়ার স্বপ্ন দেখছে। হালকা বৃষ্টির পর কালো পিচের রাস্তাটা যেন আরও চকচকে, আরও গভীর হয়ে উঠেছে। সেই ভেজা রাস্তা ধরে দ্রুত এগিয়ে চলেছি আমি, আর দুপাশে চোখে পড়ছে আমার চেনা অথচ আজ নতুন করে আবিষ্কার করা আমারই গ্রাম। এটাই আমার গ্রাম। বৃষ্টির ধোঁয়াটে পর্দার আড়াল থেকে একে একে ভেসে উঠছে ছোট ছোট বাড়ি, গাছপালা, মাটির গন্ধ আর পরিচিত পথঘাট। রাস্তার ধারে ছোট্ট মন্দিরগুলো বৃষ্টিতে ধুয়ে যেন আরও পবিত্র, আরও শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। কোথাও পুকুরের জল উপচে রাস্তার দিকে নেমে এসেছে, কোথাও সেই জল সরু স্রোত হয়ে পিচের রাস্তার উপর দিয়ে বয়ে চলেছে। মনে হচ্ছে গ্রামের বুকের ভেতর দিয়ে একটা ছোট্ট নদী পথ খুঁজে নিয়েছে। পুকুরগুলোর জলে বৃষ্টির ফোঁটা পড়ে একের পর এক গোল গোল ঢেউ উঠেছে। চারপাশের সবুজ গাছপালা বৃষ্টিতে ধুয়ে আরও সতেজ, আরও উজ্জ্বল হয়ে উঠেছে। ভেজা পাতার গন্ধ, কাদামাটির সোঁদা সুবাস, দূরের মন্দিরের নীরবতা, সব মিলিয়ে মনে হচ্ছে প্রকৃতি যেন একটু থেমে গিয়ে নিজের সৌন্দর্যটা আজ আমাদের দেখাচ্ছে। আর আমি ছুটে চলেছি সেই পথ ধরে, পরিচিত এই গ্রামের প্রতিটি বাঁক, প্রতিটি পুকুর, প্রতিটি গাছ, প্রতিটি ঘরকে দেখতে দেখতে মনে হচ্ছে এতদিন যে গ্রামটাকে শুধু দেখেছি, আজ বৃষ্টির দিনে তাকে নতুন করে অনুভব করছি। এই যে চারপাশটা দেখছো, সবুজ, এত সবুজ যে চোখ দুটোও যেন একটু বিশ্রাম পেয়ে যাচ্ছে। শহরে আমরা সবুজ খুঁজি পার্কে, আর এখানে সবুজটা নিজেই এসে আমাদের চারপাশটা ঘিরে রাখে। রাস্তার পাশে গাছ, দূরে মাঠ, বাড়ির উঠোন, বৃষ্টির জল, ভেজা মাটির গন্ধ, সব কিছু মিলে একটা অদ্ভুত শান্তি। এমন শান্তি যেটা কোনো এক্সপেন্সিভ রিসর্টে গিয়ে কিনতে পাওয়া যায় না। তুমি যদি এখন এই ভিডিওটা দেখো আর তোমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে, তাহলে বুঝবে এই বৃষ্টি শুধু আমার বাড়ির বৃষ্টি নয়, এটা তোমারও বৃষ্টি, তোমার গ্রামের রাস্তা, তোমার বাড়ির উঠোন, তোমার আম গাছ, তোমার সেই ছোট্ট বন্ধুদের দল, তোমার মায়ের বকুনি, তোমার বাবার ডাক, তোমার স্কুল ছুটির দিন, সব কিছুর বৃষ্টি।
দেখতে দেখতে বৃষ্টিটাও যেন থেমে গেল। কিছুক্ষণ আগেও যে আকাশটা ঝমঝম করে কাঁদছিল, এখন সে যেন কিছুটা শান্ত। প্রকৃতিরও বোধ হয় কখনো কখনো কেঁদে নেওয়া দরকার। কাঁদার পরে যেমন মনটা হালকা হয়ে যায়, বৃষ্টির পর প্রকৃতিটাও তেমন হালকা হয়ে গেছে। এই তো এখনের দৃশ্যটাই দেখো না, কিছুক্ষণ আগেও সব কিছু ভিজে ছিল, এখন ধীরে ধীরে জল শুকোচ্ছে। পাতার গায়েও এখনও কয়েকটা জলবিন্দু আটকে আছে। রাস্তাটা চকচক করছে, আকাশটা আরও পরিষ্কার, গাছগুলো আরও সবুজ। মনে হচ্ছে প্রকৃতি এতক্ষণ ধরে নিজেকে ধুয়ে মুছে আবার নতুন করে সাজিয়েছে। আর আমরাও কি পারি না জীবনে যত ক্লান্তি আসুক, যত দুঃখ আসুক, যত ব্যস্ততা আসুক, মাঝে মাঝে একটু থামতে, একটু বৃষ্টিতে দাঁড়াতে, একটু নিজের সঙ্গে থাকতে, একটু নিজের ছোটবেলার কাছে ফিরে যেতে। আজ বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি একটা জিনিস বুঝলাম, বড় হওয়ার পরে আমরা আসলে অনেক কিছু পেয়েছি, কিন্তু তার বিনিময়ে অনেক জিনিস হারিয়ে ফেলেছি কারণ ছাড়া হাসতে পারা, হারিয়ে ফেলেছি কারণ ছাড়া নাচতে পারা, হারিয়ে ফেলেছি বৃষ্টিতে ভিজে কাপড় নষ্ট হয়ে যাওয়ার ভয় না পাওয়া, হারিয়ে ফেলেছি একটা কচু পাতার জলে পুরো পৃথিবী খুঁজে পাওয়ার ক্ষমতা। তাই আজ একদিনের জন্য হলেও আবার ছোট হয়ে গেলাম, আবার বৃষ্টিতে ভিজলাম, আবার জলে নামলাম, আবার গাছের পাতা ছুঁয়ে দেখলাম, আবার ময়ূরের মতো 2 হাত মেলে নাচলাম। আর মনে হলো শৈশব আসলে কোথাও হারিয়ে যায়নি, সে আমাদের মধ্যেই আছে, শুধু মাঝে মাঝে তাকে একটু ডাকতে হয়। একটা বৃষ্টি দিয়ে, একটা ভেজা মাটির গন্ধ দিয়ে, একটা পুরনো আম গাছ দিয়ে, অথবা একটা কচু পাতায় জমে থাকা এক ফোঁটা জল দিয়ে। হয়তো তাই জীবনে যতই বড় হয়ে যায় না কেন, মাঝে মাঝে নিজের ছোট্ট মানুষটার হাতটা ধরে একবার ফিরে আসা উচিত। সেই গ্রামের রাস্তায়, সেই ভেজা উঠোনে, সেই আম জাম গাছের নিচে, যেখানে বৃষ্টি মানেই ছিল আনন্দ, যেখানে কাদামাটি মানেই ছিল খেলা, যেখানে ভেজা জামা কাপড় মানেই ছিল মায়ের বকুনি, আর যেখানে একটা বৃষ্টির দিনই ছিল পুরো একটা উৎসব। আজ সেই উৎসবেই আবার একটু ফিরে গেলাম। তুমিও কি আমার সঙ্গে আজ একটু ছোটবেলায় ফিরে গেলে? যদি গিয়ে থাকো, তাহলে এই বৃষ্টিটা শুধু আমার নয়, এই বৃষ্টি আমাদের সবার। বৃষ্টি থেমে যাওয়ার পর একটা গ্রামকে দেখলে মনে হয় প্রকৃতি যেন কিছুক্ষণের জন্য সবকিছু থামিয়ে দিয়েছিল, আর এখন ধীরে ধীরে আবার জীবন শুরু হচ্ছে। যে রাস্তাটা এতক্ষণ শুধু বৃষ্টির জলে ভিজছিল, সেই রাস্তায় এবার একটা দুটো করে মানুষ দেখা যাচ্ছে। কেউ বাড়ির দরজা খুলে বাইরে আসছে, কেউ উঠোনে জমে থাকা জল সরাচ্ছে, কেউ দোকানের ঝাঁপ তুলছে, কেউ বাজারের দিকে হাঁটতে শুরু করেছে। মনে হচ্ছে গ্রামটা যেন দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে আবার নিজের স্বাভাবিক ছন্দে ফিরছে। এই দৃশ্যটা আমার ভীষণ চেনা। ছোটবেলায় বৃষ্টি থামার পর আমরাও ঠিক এভাবে বেরিয়ে পড়তাম। বৃষ্টি থামলেই চল বাইরে যাই। রাস্তা শুকিয়েছে কিনা সেটা দেখার ধৈর্যটুকুও ছিল না। কোথাও একটু জল জমে আছে, সেটাই আবার নতুন খেলার জায়গা। কোথাও কাদা, সেটার মধ্যে দিয়েই হাঁটতে হবে। আর বাড়ির বড়রা তখন একটাই কথা বলতেন, সাবধানে যাস, পড়ে যাস না। কিন্তু সেই সাবধান বাণী আমাদের কখনো আটকাতে পারেনি। আজ এত বছর পরে দাঁড়িয়ে বুঝতে পারি, সেই ছোট্ট ছোট্ট বৃষ্টির দিনগুলোই আসলে কত বড় স্মৃতি হয়ে ওঠে। দেখো, গ্রামটা আবার ব্যস্ত হয়ে উঠেছে, কেউ সাইকেলে যাচ্ছে, কেউ মোটর বাইক নিয়ে বেরিয়ে পড়েছে। দূর থেকে একটা গাড়ির শব্দ শোনা যাচ্ছে। দোকানে আবার মানুষের আনাগোনা শুরু হয়েছে। একটু আগে যে জায়গাটা শুধু বৃষ্টির শব্দে ভরেছিল, এখন সেখানে আবার মানুষের কণ্ঠস্বর। কেউ বাজারের কথা বলছে, কেউ দোকানের হিসেব করছে, কেউ হয়তো বলছে বৃষ্টি তো বেশ হলো। এই সামান্য কথাবার্তাগুলোই একটা গ্রামের প্রাণ। শহরের মতো এখানে সবসময় ছুটে চলার শব্দ নেই, কিন্তু এই ধীর গতির মধ্যেও একটা নিজস্ব ছন্দ আছে। বৃষ্টি সেই ছন্দটাকে কিছুক্ষণের জন্য যেন থামিয়ে দিয়েছিল। এখন আবার সবকিছু নিজের জায়গায় ফিরছে। এই বাড়িগুলোর দিকে তাকালে মনে হয় সময় হয়তো এখন অনেকটা বদলেছে, কিন্তু কিছু দৃশ্য আজও একই রয়ে গেছে। বৃষ্টির দিনে ঘরের ভেতরে আশ্রয় নেওয়া, বৃষ্টি থামলে দরজা খুলে বাইরে তাকানো, তারপর ধীরে ধীরে নিজের কাজে ফিরে যাওয়া। কিছু বৃষ্টি শরীর ভেজায়, আর কিছু বৃষ্টি বহু বছর আগের একটা মানুষকে আমাদের ভিতর থেকে আবার টেনে বের করে আনে। আজকে বোধহয় সেই বৃষ্টিটাই ছিল।